Hi everyone, Assalamu alaikum. Welcome my dear lovely viewer, Master House 24. I am Mohammad Mukhtar Hussain, English teacher Mohammad Ali Academy. সবাইকে স্বাগতম শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানিয়ে তোমাদের জন্য ভেরি ইম্পর্টেন্ট টপিকস নিয়ে আলোচনা করব। সেই বিষয়টি কি? সেই বিষয়টি হচ্ছে বন্ধুরা সেন্টেন্স কানেক্টর রোলস অ্যান্ড এক্সারসাইজ, হাউ টু ইউজ, হাউ টু সলভ ইন ইংলিশ গ্রামার। কীভাবে আমরা ইউজ করলে আমরা যে কোনো পরীক্ষায় আমরা A+ কনফার্ম পাবো। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তোমাদের মোবাইল, ল্যাপটপ, কম্পিউটারে নিয়মিতভাবে ভিডিও নোটিফিকেশন পেতে চাইলে। আর যারা সাবস্ক্রাইব করছো, থ্যাংক ইউ সো মাচ। So no matter now go to our website, try to understand. Today's lesson, sentence connector, roles and exercise, how to sense, how to solve, how to use in English grammar. So let's start. Hello my dear lovely viewers, about sentence connector, roles and exercise, how to use in English grammar, কিভাবে ইউজ করলে A+ কনফার্ম। অর্থাৎ তোমরা যারা SSC HSC বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয়ে অ্যাডমিশন দেওয়ার জন্য টেনশন রয়েছে 2023 and 2024, আমাদের এপিসোড হচ্ছে 102। অর্থাৎ এখানে সিলেট বোর্ড 2019 সালে এসেছিল, অবশ্যই সবার জন্য ভেরি ইম্পর্টেন্ট। তাহলে আমাদের চলো যাই, এখানে শুরু করি। এডুকেশন ইজ এসেনশিয়াল ইন আওয়ার লাইফ, শিক্ষা আমাদের জীবনে অপরিহার্য। ওকে, তারপর দ্যাট, এখানে ড্যাশ রয়েছে, এখানে হচ্ছে উই আর নট প্রপারলি এডুকেটেড, আমরা যদি শিক্ষিত না হই। তাহলে এখানে কি ইফ মানে কি যদি, আমরা যদি কি সঠিকভাবে শিক্ষিত না হই তাহলে উই ক্যান নট লিভ অ্যান অনারেবল ইন সোসাইটি, সমাজের সম্মানের সাথে আমরা বাস করতে পারবো না। ইট টিচার্স, এটা আমাদের শিক্ষা দেয়। কিভাবে দেয়? এখানে আছে হাউ টু কি আর্ন, বাট অলসো হাউ টু স্পেন্ড। তাহলে আমরা এখানে লিখবো কি যে নট অনলি মানে শুধু, আর বাট অলসো আমরা জানি জোড়ায় কনজাংশনটি অবশ্যই আমরা বুঝতে পারছি। এবারে বন্ধুরা বলছে যে বিসাইডস, তাছাড়াও, বিসাইডস মানে তাছাড়াও, ইট টিচার্স আমাদের শিক্ষা দেয়। এখানে কি বন্ধুরা হাউ টু লিভ ইন অ্যামিটি উইথ আদার ইন সোসাইটি, সমাজে অন্যের সাথে মিলেমিশে থাকা শিক্ষা দিয়ে থাকে। এবারে বলছে বন্ধুরা সো তাই উই মাস্ট গেট প্রপার এডুকেশন, তাহলে অবশ্যই আমাদের সঠিক শিক্ষা গ্রহণ করতে হবে। এবার বলছে বন্ধুরা বাট মানে কি কিন্তু, বাট উই শুড কি bear in mind, ওকে, দ্যাট কি এখানে আমরা দ্যাট যে এডুকেশন ইজ নট অনলি হোয়াট উই লার্ন অ্যাট এডুকেশনাল ইনস্টিটিউশন, আমরা শিক্ষা প্রতিষ্ঠানে যে শিক্ষাটা গ্রহণ করে থাকি, বাট অলসো আরও কি হোয়াট মানে আমরা যা শিখি, ওকে, লার্ন আউটসাইড দিস ইনস্টিটিউশন, এই শিক্ষা প্রতিষ্ঠানের বাইরেও আমরা যে শিক্ষা গ্রহণ করি সেটা কি শিক্ষা নয়? অবশ্যই শিক্ষা। আবার প্রফেসর সাল্লাম তো কোন স্কুল কলেজে যান নাই, তো পৃথিবীর শ্রেষ্ঠ কি শিক্ষিত ব্যক্তি। ওকে, তাহলে এবার বন্ধুরা তাহলে এখানে বলতেছে ইন ফ্যাক্ট, বস্তুত পক্ষে, ইন FACT, ইন ফ্যাক্ট এডুকেশন ইজ আমরা জানি এ লং প্রসেস, অর্থাৎ শিক্ষা হচ্ছে কি আমাদের জীবনব্যাপী একটি কি পদ্ধতি বা ধারাবাহিকতা। এবার ইট বিগেন্স জাস্ট আফটার বার্থ, তাহলে এটা শুরু হয় আমাদের জন্ম থেকে, অ্যান্ড মানে কি এবং ইন অনলি ইন ডেথ, এবং আমাদের মৃত্যুতে এই শিক্ষা শেষ হয়। অর্থাৎ দোলনা থেকে কবর পর্যন্ত আমাদের শিক্ষা। অবশ্যই আজকের ভিডিও থেকে আমরা শিখতে পারলাম, জানতে পারলাম কিভাবে কি সেন্টেন্স কানেক্টর, রোলস অ্যান্ড এক্সারসাইজ, হাউ টু ইউজ, হাউ টু সলভ ইন ইংলিশ গ্রামার। আজকের ভিডিও থেকে অবশ্যই তোমরা চমৎকারভাবে বিষয়টি জানতে পেরেছো। কোথায় সমস্যা থাকলে এবং কি বিষয়ে ভিডিওটা দ্রুত কমেন্টস করে জানিয়ে দাও। সবাই সুন্দর এবং সাকসেসফুল জীবন কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।